এক সময় একটা ছোট্ট পাখি দেখে আমার অনেক ভালো লাগলো, আর এই ভালো লাগা থেকে একদিন সেই পাখিটা নিয়ে আসলাম। পাখিটাকে নিয়ে আসার পরে দিনরাত পরিশ্রমের মাধ্যমে পাখিটাকে এক সময় পোষ মানালাম। এরপরে দেখলাম যে পাখিটা এমন ভাবে পোষ মেনেছে যেটা আমার কল্পনার বাইরে ছিল। তারপরে পাখিটার সাথে আমার অনেক বন্ডিং হয়ে যায়, প্রতিদিনই তার সাথে সময় কাটাতে অনেক ভালো লাগতো। এইভাবে পাখিটার সাথে দিনগুলো খুব ভালোই কাটছিল। হঠাৎ করে দেখি একদিন পাখিটা মারা গেছে। তো সেই সময় আমার অনেক কষ্ট হচ্ছিল, তার কারণ হচ্ছে পাখিটাকে অনেক সময় ধরে আমি পোষ মানিয়েছি, তারপরেও কিছু করার নাই যেহেতু মারা গিয়েছে। এরপরে কিন্তু পাখিটাকে একটা সুন্দর জায়গায় কবর দিয়ে দিলাম। পাখিটার প্রতি আপনাদেরও অনেক ভালোবাসা ছিল, সেই ভালোবাসা থেকে আরেকটা পাখি আমি ইনশাল্লাহ